এটা কি যেন? ও বলছি কেউ যদি কারণ কিছু ক্ষতি করো, ওই ভারত সরকারের আদেশ অনুসারে তাকে এই এত ধারায় তাকে কত টাকা 1 লাখ আর উইথ বোর্ড। বাবারে, এটা যেন কি? রাবডান্সি। রাপটেন্সি কি ধ্বংসস্তূপ? কি এটা রাজধানী? রাবডান্সি ওল্ড সিকিম, ক্যাপিটাল অফ ওল্ড সিকিম। ও, এটা ক্যাপিটাল অফ ওল্ড সিকিম। পুরনো সিকিমের রাজধানী এটা ছিল। কি যেন মামা নামটা হলো কি? রাবডান্সি। রাপটেন্সি না? আরো একটু যেতে হবে, আরো 50-60 মতো যেতে হবে। ওই দুটো উঠে গেছে সবাই অলরেডি। ওখানে গিয়ে আমি একটু ভিডিও কল করছি। এই এখান দিয়ে ফিরবো তো না ওখান দিয়ে ফিরবো? ও তোমরা তো গটগট গটগট করে ছবি তুলে নিলে, কত আমার ছবি তুলে নিলে। আমি তো জানি। আমরা এখন যাচ্ছি ওল্ড সিকিমের রাজধানী রাপডেন্সি, তার কিছু ধ্বংসস্তূপ। ফুটবল খেলতে দেখি।